Hey guys, assalamu alaikum. Welcome back to another video. আবার আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি আপনাদের সম্মুখে এমডি সাকিবউদ্দিন from সাকিব 786। সো এর আগে আমি আরেকটি ভিডিও আপলোড করেছি যখন রাস্তায় কংক্রিট দিয়ে মেরামতের কাজ চলছিল। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে রাস্তায় পিচের কাজ চলছে, আই মিন কিভাবে পাকা হচ্ছে। সো আই হোপ এভরিওয়ান লাইক দিস ভিডিও। সো লেটস সি উইথাউট ডিলে। সরকারে ফোন দিয়েছেন এটা কাম হইল না ওটাই।
Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ để không bỏ lỡ những video hấp dẫn.